আসসালামু আলাইকুম। বাবুরি ব্লগ থেকে আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন বাবু। বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি আকর্ষণীয় প্রোডাক্ট, যেগুলো শীতের সবচাইতে আকর্ষণীয় প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। সেগুলো হচ্ছে হেয়ার ড্রাই মেশিন। এই মেশিনগুলা এতটাই কোয়ালিটিফুল, এতটাই হাই কোয়ালিটির, যেগুলো আপনি পার্লারে কিংবা আপনি সবচাইতে সেলুনে, বড় বড় যে সেলুনগুলো আছে ওই সব ধরনের দোকানগুলোতে এগুলো পাবেন। ওইখানে ইউজ করে যারা হচ্ছে আপনার পার্লারে যারা কাজ করে তাদের জন্য, কিংবা সেলুনে কাজ করে, স্টিমলি কাজ করে, কিংবা হার্ডলি কাজ করার জন্য এই ধরনের মেশিনগুলো ইউজ করে। সেই মেশিনগুলো আমরা কিছুটা নিয়ে এসেছি। এই হচ্ছে আপনার বিএনজি ব্র্যান্ডের এটা মডেলটা কিন্তু দেওয়া আছে 3600 মডেল। এটা ব্ল্যাকের ভিতরে দুইটা কালার পাওয়া যায়, আপনার রেড, তারপরে হচ্ছে আপনার পার্পল, বিভিন্ন কালারে পাওয়া যায়। আর এটা হচ্ছে আপনার বিএনজি 3500 মডেল। এটা রেড, ব্ল্যাক, হোয়াইট তিনটা কালার পাওয়া যায়। আর এটা হচ্ছে এলবিসিটা হচ্ছে কি 5000 ওয়াট, সবচাইতে হাই কোয়ালিটি হচ্ছে এই মেশিনটা। এই মেশিনটা এতটাই কোয়ালিটিফুল আর এতটাই ওয়েটফুল আর এবং প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলার চাইতে এটা অনেক হাই। তারপরে হচ্ছে আপনার এটা আছে সোনার ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার 3000 ওয়াটগুলো কিন্তু সব উল্লেখ করা আছে। আর বিএনজি যেগুলো আছে এগুলো হচ্ছে ওয়াটগুলো হচ্ছে আপনার 18 থেকে 2000, কিন্তু 18 থেকে 2000 হলেও এগুলো হচ্ছে এসি মোটর। এই চারোটা মোটরে হচ্ছে এসি মোটর, যেগুলো আপনি কন্টিনিউ এবং রাফ ইউজ করতে পারবেন। একটানা 2-3-4 ঘন্টা ইউজ করলে কোনো সমস্যা হবে না। পার্লারের ক্ষেত্রে, সেলুনের ক্ষেত্রে, কিংবা আমরা বাসায় যদি ভালো মানের কোয়ালিটি কোনো হেয়ার ড্রাই ইউজ করি, তাহলে আপনি এগুলো কখনোই নষ্ট হবে না। আর প্রত্যেকটা ওয়ারেন্টি আছে, সেটাও আমি বলে দিই। দেখা যাচ্ছে অনেকে বলে দেয় হট এন্ড কুল, কিন্তু এটা হট এন্ড কুল হয় না, হয়ে যায় সেক্ষেত্রে কি হট এন্ড নর্মাল, মানে গরমের চাইতে একটু হালকা একটু নর্মাল হয় ওই ধরনের। কিন্তু এগুলাতে প্রত্যেকটাতে আপনি হট এন্ড কুল একদম অরিজিনালি পাবেন। আগে আসেন আমাদের চ্যানেলটা আপনাকে বলে দিচ্ছি। আমাদের চ্যানেলটা হচ্ছে বাবু বিডি ব্লগ। আমাদের ব্লগে অবশ্যই আসবেন এবং আমাদের প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এন্ড শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে বাবু বিডি ব্লগ, আপনি ওইখানেও আপনি প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। ওইখান থেকে আপনি নিতে চাইলে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। এখন আসেন আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চকবাজার মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 10। আর আমাদের দোকান নাম তো অবশ্যই আপনারা জানেন, তারপরে বলে দিচ্ছি আমাদের দোকানের নাম হচ্ছে বিগ বাজার বিডি। এখন আসেন এই প্রোডাক্টগুলোর ভিতরে অনেকে ওয়ারেন্টি দেয় না। আমরা প্রত্যেকটা প্রোডাক্টে এখানে যেই কটা আইটেম আছে, 4টা কোয়ালিটি প্রোডাক্ট কিংবা 4টা আইটেম, দুইটা ব্র্যান্ডের। এই যে ব্র্যান্ডগুলো আছে, 2-3টা ব্র্যান্ড যাই হোক না কেন, এগুলো কিন্তু সব চাইনিজ প্রোডাক্ট। কেউ অনেকে বিএনজি ব্র্যান্ডগুলা, অনেকে জার্মান কিংবা অনেক দেশের কথা বলে বিক্রি করে, আমাদের কাছে সেগুলো পাবেন না। যেহেতু আমাদের এটা হোলসেল শোরুম, আপনি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন, কিংবা আপনি ঢাকার বাইরে 24 ঘন্টায় প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এখন আসেন যে প্রোডাক্টের ওয়ারেন্টিটা কি হবে। এখন হচ্ছে এই প্রোডাক্টগুলা কিরকম ওয়ারেন্টি। এই যে আপনি দেখতেছেন এই এলবিসি কিংবা আপনি সোনার, এই দুইটা প্রোডাক্টই আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো ওয়ারেন্টি না। যে কোনো সমস্যা হবে 1 বছরের ভিতরে আমরা রিপ্লেস করে দিব, একটা সার্ভিস করে দিব, সার্ভিসিং এর যোগ্য না হলে সম্পূর্ণ চেঞ্জ করে দিব। এই বিএনজির ক্ষেত্রেও কিন্তু সেম, এটাও কিন্তু আপনি ওয়ারেন্টি দিচ্ছি না। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিব, সার্ভিসিং এর যোগ্য না হলে চেঞ্জ করে আরেকটি নতুন প্রোডাক্ট আপনাকে দিয়ে দিব। কারণ হচ্ছে এটা আমরা নিজেরা ইনপুট করে থাকি। এখন আসেন আমাদের যে প্রোডাক্টগুলা দাম কিরকম হতে পারে। দাম কিরকম হবে, আপনি যদি বিএনজি মাল দুইটা নেন, যে কোনো জায়গায় মার্কেট কিংবা আপনি মার্কেটের বাইরে অনলাইন কিংবা ওয়েবসাইট যে কোনো সাইট থেকে নিতে যান, মিনিমাম আপনি 3 থেকে 4000 টাকা লাগবে এই প্রোডাক্টগুলো নিতে। আমরা আমাদের কোম্পানি কিংবা আমাদের দোকানের প্রচারের ক্ষেত্রে কিংবা আমরা আমাদের বাহুবলী ব্লগ যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার উদ্দেশ্য করে আমরা একদম পাইকারি রেট এবং হোলসেল রেট দেব। এই প্রোডাক্ট দুইটা, বিএনজি যে প্রোডাক্ট দুইটা আছে, এই প্রোডাক্ট দুইটার দাম হচ্ছে 1750 টাকা। আপনি যদি আমাদের চ্যানেলটা বাবুবিডি ব্লগ, ওইটা যদি আপনি সাবস্ক্রাইব করে দেন, আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা অকল্পনীয় রেট, এই রেট আপনি কোথাও পাবেন না, 100% গ্যারান্টি আছে। এখন আসুন সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, এটা হচ্ছে এলবিসি যেটা, এটা আপনি মার্কেটে যে কোনো জায়গা থেকে নেবেন। এই প্রোডাক্টটা আমরা গ্যাসের শীতে আল্লাহর রহমতে যেই পরিমাণ বিক্রি করেছি, যা অকল্পনীয়। এটা একদম প্রিমিয়াম এবং দুইটা কালার হয়। এই একটা কালার রেড, আর এই যে বক্সের ভিতরে দেখেন দুইটা কালার আছে। আরেকটা হচ্ছে আপনি এই কালারটা,
মানে আপনার অ্যাশ কালার। এই হচ্ছে টোটালি দুইটা কালার হয়। এই প্রোডাক্টটা আপনি বাহির থেকে নিলে 6 থেকে 7 হাজার টাকা পড়বে। এটা কিন্তু 5,000 ওয়াটের, কি 2,000 কিংবা 3,000 ওয়াটের না, এটা 5,000 ওয়াটের একটি মেশিন। সম্পূর্ণ একদম বড় বড় পালার কিংবা আপনি বড় বড় সেলুরে এইসব আইটেম গুলা ইউজ করে থাকে। একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এটা। এটার দাম হচ্ছে আপনি শোরুম থেকে যে কোনো জায়গা থেকে নেবেন মিনিমাম আপনাকে 4 থেকে 5 হাজার টাকা গুনতে হবে, কিন্তু আমরা পাইকারি দিচ্ছি আপনার 2150 টাকাতে। আপনি যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আপনি অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন 100 টাকা। এটাতে 100 টাকা ডিসকাউন্ট পাবেন। আর হচ্ছে এটা হচ্ছে সোনারে এটা হচ্ছে 3000 ওয়াট। এটা আপনি যে কোনো জায়গা থেকে নেবেন মিনিমাম ভালো হাই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেহেতু এটা আপনি যে কোনো জায়গা থেকে নিতে যাবেন আপনি মিনিমাম এটা আপনাকে 3 থেকে 4 হাজার টাকা গুনতে হবে, কিন্তু আমাদের কাছে এত রেট পাবেন না, আমরা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। এইটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি 1650 টাকাতে। আর অবশ্যই আমাদের বাহুবলীর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দেন এই প্রোডাক্টটি নেওয়ার ক্ষেত্রে, তাহলে আমরা আপনাকে আরো 50 টাকা ডিসকাউন্ট করে দেব। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা যা হোলসেল প্রাইস আছে তার চাইতেও কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন, কিবা যদি আপনি শোরুমে না আসতে পারেন আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।